আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তো আজকে আমি আপনাদের অনেকগুলো অ্যাঙ্গেল গ্রাইন্ডার দেখাবো। তো আজকে এই গ্রাইন্ডার মেশিনের ভিতরে থাকছে মাত্র 1050 টাকায় অ্যাঙ্গেল গ্রাইন্ডার। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা এখন সেই প্রোডাক্টগুলো দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কিছু অ্যাঙ্গেল গ্রাইন্ডার রয়েছে। তো এখানে বিভিন্ন প্রাইজের, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন মডেলের কিছু অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে। তো আমি আপনাদের এখন একটি একটি করে দেখাবো আর প্রাইসও বলে দিব, সাথে ওয়াট, মডেল নাম্বার, কোম্পানির নাম সব কিছু আপনারা জানতে পারবেন। তো আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমি আপনাদের সর্বপ্রথম যেই গ্রাইন্ডার মেশিনটি দেখাচ্ছি, এ দেখেন, এটি হচ্ছে ব্র্যান্ডের নাম অ্যাঙ্গেল গ্রাইন্ডার। তো এটি হচ্ছে আপনার 1500 ওয়াটের একটি গ্রাইন্ডার মেশিন। অনেক কম প্রাইসের ভিতরে অনেক সুন্দর একটি গ্রাইন্ডার মেশিন পাচ্ছেন। দেখেন এখানে 1500 ওয়াট, আর এটা কিন্তু 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো এখানে 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। তো এটা বিভিন্ন কোম্পানি হবে, বিভিন্ন প্রাইজের হবে। তো এই 4 ইঞ্চি আপনার 1500 ওয়াটের অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি পাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আপনারা যার যেটা প্রয়োজন সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ করতে পারেন, বা অথবা আমাদের ফেসবুক পেজ হলে সরাসরি পেজে মেসেজ করতে পারেন। আমরা কিন্তু কমেন্ট বক্সে কোনো প্রোডাক্ট অর্ডার করলে এটা কোনো অর্ডার গ্রহণযোগ্য হবে না। তো এখন পরবর্তী যেটা দেখাচ্ছি, দেখেন এটি হলো ব্র্যান্ডের নাম হচ্ছে A1। এটাও 1500 ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। তো A1 ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার জাপান টেকনোলজি। আবার অনেকে বলে কিন্তু এটা জাপানি মেশিন। তো এটা জাপানি মেশিন না, এটা মেশিন চায়না, কিন্তু আপনার এখানে জাপান টেকনোলজি। ব্র্যান্ডের নাম হয়েছে A1। এটি 1500 ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। তো যারা এই গ্রাইন্ডিং মেশিনটি নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 1400 টাকায় গ্রাইন্ডিং মেশিনটি নিতে পারবেন। তো পরবর্তীতে আমি আপনাদের দেখাচ্ছি, এটি হলো আপনার জেটি ব্র্যান্ডের নাম হয়েছে জেটি। এটাও একটা জাপান টেকনোলজি। এটা হলো আপনার 1600 ওয়াট, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। তো যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর যেহেতু আজকে অনেকগুলো গ্যানিং মেশিন নিয়েছি, তো আসলে বিস্তারিত আলাপ করতে গেলে অনেক সময় লাগবে। তো আমরা সকলেই জানি যে গ্যানিং মেশিন দিয়ে কী কী কাজ করা যায়। তো এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হলো কম প্রাইজের ভিতরে। যারা টুকটাক কাজের জন্য নিতে চান তারা এই কম প্রাইজের ভিতরে এই মেশিনগুলো নিতে পারেন। তো এই যে দেখেন এখানে আরেকটা আছে, এটা হলো ব্র্যান্ডের নাম কোয়োটো। তো এটি ওয়াট হচ্ছে আপনার 1400 ওয়াট। তো এটা একটা 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। তো কোয়োটো ব্র্যান্ডের এই 1400 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন পাচ্ছেন মাত্র 1400 টাকায়। তো আপনারা এই মেশিনটিও পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। তো অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদেরকে মেসেজ করলে, আমাদের 300 টাকা মাত্র অগ্রিম বিকাশ করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব আপনাদের কাছে। বাকি টাকাটা আপনি কুরিয়ারে পেমেন্ট করে দিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখন আরেকটা আছে, যে এখানে দেখেন মিল্ট্যাং ব্র্যান্ড। এটি হচ্ছে আপনার 600 ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। ব্র্যান্ডের নাম হচ্ছে মিল্ট্যাং ওয়াট 600 ওয়াট। তো এই মিল্ট্যাং ব্র্যান্ডের 600 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন পাচ্ছেন মাত্র 1300 টাকায়। 1300 টাকায় পাচ্ছেন মিল্ট্যাং ব্র্যান্ডের 600 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন। সাথে আপনার এই যে আরেকটি আছে, এটা হলো আপনার ব্রাই ব্র্যান্ডের। তো এটিও আপনার 1500 ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। তো এটির প্রাইস হয়েছে মাত্র 1400 টাকা। ব্রাই ব্র্যান্ডের 1500 ওয়াটের গ্রাইন্ডিং মেশিনের প্রাইস মাত্র 1400 টাকা। আপনারা স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করবেন না। আপনারা অন্য কোনো নাম্বারে আপনারা কোনো প্রকার লেনদেন করবেন না। সেক্ষেত্রে যদি কেউ প্রতারিত হন সেক্ষেত্রে কিন্তু আমজাদ মেশিনারিজ দায়ী থাকবে না। তো এখন আরেকটা যেটি দেখাচ্ছি, এটা হলো আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে টোহো ব্র্যান্ডের আপনার 1410 ওয়াটের একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। তো এই দেখেন টোহো ব্র্যান্ডের 1410 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন পাচ্ছেন মাত্র 1400 টাকায়। 1400 টাকায় এখানে দেখেন 1050 টাকা থেকে শুরু করে আপনার 1300 টাকা, 1400 টাকায় আমি অনেকগুলো মেশিন দেখালাম। তো যার যেটা পছন্দ আপনার এখানে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন, আমরা এই প্রোডাক্টটি আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস আছে গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড। চৌরাস্তা থেকে 200-300 গজ জয়দেবপুর রোড আগেলে আমাদের দোকান, বা অথবা আপনারা গুগল গিয়েও সার্চ করতে পারেন। গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনি চাইলে গুগলের সাহায্য আমাদের শপে আসতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি যেটা, এটা হলো মাকিতা ব্র্যান্ড। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে মাকিতা। এটা হলো 900 ওয়াটের একটি গ্রাইন্ডিং মেশিন। তো যারা আপনারা এখানে কিন্তু দেখেন ওয়াট দেওয়া আছে 900, এটা মডেল নাম্বার হচ্ছে 9553B। এটা মাকিতা ব্র্যান্ড। তো যারা এই 4 ইঞ্চি মাকিতা গ্রাইন্ডিং মেশিনটি নিতে চান মাত্র আপনার 2900 টাকা নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 2900 টাকা। তো এখন আমি আপনাদের আরেকটি মেশিন দেখাচ্ছি, সেটি হচ্ছে আপনার রয়্যাল ব্র্যান্ডের।
এটা ব্র্যান্ড হচ্ছে রয়্যাল। তো এটি মূলত 700 ওয়াটের একটি গ্যান্ডার মেশিন। তো যারা কম প্রাইসের ভিতরে ভালো মানের গ্যান্ডিং চান তারা এই গ্যান্ডিং মেশিনটি নিতে পারেন। তো আসলে রয়্যাল ব্র্যান্ডের 700 ওয়াটের গ্যান্ডিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2250 টাকায়, 2250 টাকা প্রাইস। তার এখানে কিন্তু প্রতিটি মেশিনের সাথে আপনারা কিন্তু এক সেট কার্বন, একটি চাবি, একটি সেফটি কভার এগুলো পাবেন। আর প্রতিটি মেশিনের ওয়ারেন্টি থাকবে। আমাদের সব থেকে যারা আপনারা মেশিন ক্রয় করেন, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো মডেলের, যে কোনো কোম্পানি, প্রতিটি মেশিনের সাথে আপনারা ওয়ারেন্টি পাবেন আজীবন। যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আমরা নিজেরাই সার্ভিস করি, সেক্ষেত্রে আপনারা যতদিন মেশিন থাকবে ততদিনই আপনারা সার্ভিস ফ্রি পাবেন। আপনি যদি অন্য কোথাও থেকেও মেশিন কিনে থাকেন সেটাও আমাদের কাছে সার্ভিস করাতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখন আমি আপনাদের আরেকটি দেখাচ্ছি, সেটি হলো ব্র্যান্ডের নাম হচ্ছে বস। এটি কিন্তু আমরা ব্র্যান্ডের নাম বস, দেখেন এখানে খোদাই করে লেখা আছে বস। তো এটি আপনার ওয়াট হচ্ছে 900 ওয়াট। এটাও আপনার 900 ওয়াটের একটি গ্যান্ডিং মেশিন। তো যারা আপনারা বস ব্র্যান্ডের গ্যান্ডিং মেশিন নিতে চান তারা এই গ্যান্ডিং মেশিনটি নিতে পারেন। এটির প্রাইস হচ্ছে মাত্র 2700 টাকা। তো 2700 টাকা আপনার বস গ্যান্ডিং পাচ্ছেন। আর আপনারা অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করবেন না। স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করলেই আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। এখন আমি আপনাদের যেটি দেখাচ্ছি এটি হলো আপনার ক্রাউন ব্র্যান্ডের একটি গ্যান্ডিং মেশিন। তো এটি হলো আপনার 600 ওয়াটের একটি গ্যান্ডিং মেশিন। এই যে আপনি দেখেন এখানে যে ব্র্যান্ডের নাম দেওয়া আছে ক্রাউন, আর এটির ওয়াট হচ্ছে আপনার এই যে এখানে 600 ওয়াট। তো 600 ওয়াটের ক্রাউন ব্র্যান্ডের গ্যান্ডিং মেশিন পাচ্ছেন মাত্র 2400 টাকায়, 2400 টাকায় আপনি ক্রাউন ব্র্যান্ডের গ্যান্ডিং মেশিন পেয়ে যাচ্ছেন। তো আপনি অনেকে প্রশ্ন করতেন ভাই এগুলো নিয়ে বিস্তারিত আসলে বলে আরও ভালো হতো, কারণ এখন যদি আমি আপনাদের সাথে বিস্তারিত আলাপ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময়ের প্রয়োজন, যেহেতু আমি অনেকগুলো গ্যান্ডিং মেশিন নিছি। তো আর আপনারা কিন্তু সকলেই জানেন যে আসলে একটা গ্যান্ডিং মেশিন দিয়ে কী কী ধরনের কাজ করতে হয় বা কী কী কাজ করা যায়। আর অনেক সময় অনেক প্রশ্ন থাকে যে ভাই আমি একটা ভালো মানের গ্যান্ডিং চাই বা আমি এই কাজ করব, এই কাজটার জন্য কোন মেশিনটি ভালো হবে। অবশ্যই আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারবেন যে আপনি কোন কাজ করবেন বা কোন কাজের জন্য কোন মেশিনটা ভালো হবে, তখন আমরাই বলে দিব, কোনো অসুবিধা নেই। তো এখন আমি আপনাদের আরেকটি দেখাচ্ছি, এটি ব্র্যান্ড হচ্ছে আপনার DeWalt। তো এটি 1000 ওয়াটের একটি গ্যান্ডিং মেশিন। তো DeWalটের এই 1000 ওয়াটের গ্যান্ডিং মেশিন পাচ্ছেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায় DeWalt ব্র্যান্ডের 1000 ওয়াটের গ্যান্ডিং মেশিন পাচ্ছেন মাত্র 2200 টাকায়। তো এখন আমি আপনাদের আরেকটি দেখাবো, সেটি হচ্ছে আপনার মাকুতি ব্র্যান্ড। মাকুতি ব্র্যান্ডের 850 ওয়াট। এটি দেখেন অনেক সুন্দর একটি গ্যান্ডিং, এখানে কিন্তু আপনার ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে মাকুতি। তো যারা আপনারা মাকুতি ব্র্যান্ডের গ্যান্ডিংটি নিতে চান 850 ওয়াটের, এই গ্যান্ডিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় মাকুতি ব্র্যান্ডের 850 ওয়াটের গ্যান্ডিং মেশিনটি পাচ্ছেন। তো এখন যারা ম্যাক্স টুলের গ্যান্ডিং নিতে চান, এটা কিন্তু আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে ম্যাক্স টুল। দেখেন এটা কিন্তু ম্যাক্স টুল, আর এটা কিন্তু অনেক হ্যাভি একটি গ্যান্ডিং মেশিন। এটির ওয়াট হচ্ছে, তো এটির ওয়াট হচ্ছে আপনার 1200 ওয়াটের একটি গ্যান্ডিং। তো অনেক ছোট করে ওয়াট দেওয়া, এই জন্য হয়তো অনেকে আপনি বুঝতে পারতেছেন না। তো এটা 1200 ওয়াটের একটি গ্যান্ডিং মেশিন। তো এই গ্যান্ডিং মেশিনটা অনেক হ্যাভি। তো যারা আপনার ওয়াল কাটতে চান বা গ্রুপ কাটতে চান, টাইলস মার্বেল কাটতে চান, তো এই গ্যান্ডিং মেশিন দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। যারা একটু ভালো মানের গ্যান্ডিং চান তারা এই গ্যান্ডিংটি নিতে পারেন। তো ম্যাক্সটুল ব্র্যান্ডের 1200 ওয়াটের গ্যান্ডিং মেশিনের প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। তো 3000 টাকায় ম্যাক্সটুল ব্র্যান্ডের 1200 ওয়াটের গ্যান্ডিং মেশিনটি পাচ্ছেন। তো সাথে আমি আপনাদের এই যে আরেকটি আছে দেখেন, এখানে অনেকগুলো গ্যান্ডিং। তো এটা হলো আপনার জিকু ব্র্যান্ডের। তো জিকু ব্র্যান্ড, এটি হলো আপনার 850 ওয়াটের একটি গ্যান্ডিং মেশিন। যে এটা ব্র্যান্ডের নাম হচ্ছে জিকিউ, এটির ওয়াট হচ্ছে 850 ওয়াট। এটি কিন্তু আপনাদের যে বস মডেলের ক্যাটাগরি, দেখেন সাইডে সুইচ। তো যারা আপনারা জিকু মেশিনটি নিতে চান মাত্র 2600 টাকায় নিতে পারবেন। 850 ওয়াটের জিকু ব্র্যান্ডের গ্যান্ডিং মেশিনটির প্রাইস মাত্র 2600 টাকা। তো যারা এখানে আপনি দেখেন আরেকটা আছে সেমপ্রক্স ব্র্যান্ড, এটি ব্র্যান্ড হচ্ছে সেমপ্রক্স। তো এটির ওয়াট হচ্ছে 850 ওয়াট। তো সেমপ্রক্স ব্র্যান্ডের 850 ওয়াটের গ্যান্ডিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2400 টাকায়। সেমপ্রক্স ব্র্যান্ড 850 ওয়াটের গ্যান্ডিং মেশিন মাত্র 2400 টাকা। এখন আপনারা যারা যে ক্রাউন পিছনে হাতে ধরার সিস্টেম চান বা হাতের ভিতরে সুইচ, আগে যেগুলো দেখেছি সবগুলো কিন্তু পিছনে অন অফ সুইচ। এই যে দেখেন এগুলো কিন্তু আপনাদের পিছনে অন অফ সুইচ। তো এটা আবার এই যে আপনাদের এখানে হাতে সুইচ। তো যারা হাতে সুইচের ভিতরে ক্রাউন ব্র্যান্ডের ভিতরে চান তারা আপনারা এই মেশিনটি নিতে পারেন। তো এটি আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে ক্রাউন, এর ওয়াট হচ্ছে 700 ওয়াট। তো ক্রাউন ব্র্যান্ডের এই 700 ওয়াটের গ্যান্ডিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2800 টাকায়। তো এটা কিন্তু অনেকে আবার প্রশ্ন করতেন ভাই এটা কপি না অরিজিনাল। এটা 100% অরিজিনাল ক্রাউন। অনেকে আবার বলতে পারেন যে ভাই এটা কপি কিনা। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন আমার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে, সেক্ষেত্রে আমি আপনার
দোকানে এসে আপনি প্রোডাক্ট রিটার্ন করে যাবেন, আপনার আসা যাওয়ার খরচ সহ আমি আপনাকে টাকা রিটার্ন করে দিব। তো এখন আমি আপনাদের আরেকটি দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার সেনবক্স ব্র্যান্ড। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে সেনবক্স। এটিও আপনার 950 ওয়াটের একটি গেমিং মেশিন। তো এই সেনবক্স 950 ওয়াটের গেমিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2600 টাকায়। দেখেন 2600 টাকা, অনেক সুন্দর একটি গেমিং মেশিন পাচ্ছেন। তো সেনবক্সের আরেকটি আছে যেটা আপনার হাতে সুইচ, দেখেন এই যে এখানে, যারা এখানে হয়তো ধরার সুবিধার্থে এই মডেলের গেমিংটা নিতে চান, তো সেনবক্সের আপনার এটার ওয়াট হচ্ছে 850 ওয়াট। তো এটা আপনার সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা। তো এটির ওয়াট হচ্ছে 850। তো এটা আপনার হাতে সুইচ। আরেক এখন যেটি দেখবেন এটা হলো আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে HW। তো HW ব্র্যান্ডের আপনার গেমিং মেশিনটি, আপনার এটার ওয়াট হচ্ছে 1200। এই যে এখানে দেখেন দেওয়া আছে 1200 ওয়াটের একটি গেমিং মেশিন। তো এটা অনেক হ্যাভি একটা গেমিং, যারা আপনারা ওয়াল টাইলস কাটেন তারা এই হ্যাভি গেমিংগুলো নেবেন। তো দেখা যায় আপনার এই HW ব্র্যান্ডের 1200 ওয়াটের গেমিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2600 টাকায়। 2600 টাকায় আসলে এত ভালো মানের গেমিং, এটা ব্যবহার না করলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এত ভালো সার্ভিস বা এত কোয়ালিটিফুল গেমিং মেশিন আপনাকে মাত্র 2600 টাকায় দেওয়া হচ্ছে। তো এটা আসলে অনেক ভালো মানের একটা গেমিং মেশিন, চাইলে আপনি এটা নিতে পারেন। তো এখন যেটি আপনাদের দেখাবো এটি হচ্ছে আপনার ইউলাইট। তো এখানে দেখেন ব্র্যান্ডের নাম দেওয়া আছে ইউলাইট। তো এটি ওয়াট হচ্ছে 650 ওয়াট। তো ইউলাইট ব্র্যান্ডের 650 ওয়াটের গেমিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2800 টাকায়। 2800 টাকায় আপনার ইউলাইট ব্র্যান্ডের 650 ওয়াটের গেমিং মেশিনটি পাচ্ছেন মাত্র 2800 টাকায়। তো দেখেন আরেকটি আছে, এটা হলো আপনার ডংচিং ব্র্যান্ড। এটি হলো আপনার ডংচিং ব্র্যান্ড, এটির ওয়াট হচ্ছে আপনার 800 ওয়াট। তো এই ডংচিং ব্র্যান্ডের 800 ওয়াটের গেমিং মেশিনটি পাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000 টাকায় আপনার ডংচিং ব্র্যান্ডের 800 ওয়াটের গেমিং মেশিনটি পাচ্ছেন। তো যারা একবারে বেশি হ্যাভি কাজের জন্য নিতে চান, যে আপনারা মেশিন অনেকে ব্যবহার করেন, অতিরিক্ত গরম হয়ে যায়, কাজ করতে পারে না, বা কিছুদিন পর পর মেশিন নষ্ট হয়ে যায়, যারা একবারে বেশি হ্যাভি চান, তো তারা এই যে কিং ব্র্যান্ডের এই 1200 ওয়াটের গেমিং মেশিনটি নিতে পারেন। এই যে এখানে দেখেন 1200 ওয়াট দেওয়া আছে, ব্র্যান্ডের নাম হচ্ছে কিং। তো এই কিং ব্র্যান্ডের 1200 ওয়াটের গেমিং মেশিনটির প্রাইস মাত্র 3200 টাকা। তো যারা একটু ভালো মানের হ্যাভি গেমিং চান তারা এই মেশিনটি নিতে পারেন। তো এই মেশিনটি অনেক হ্যাভি, যারা ভালো কাজের জন্য ভালো মানের গেমিং চান তারা এই গেমিংটি নেবেন। আর কিং ব্র্যান্ডের এই 1200 ওয়াটের গেমিং মেশিনটির প্রাইস মাত্র 3200 টাকা। তো প্রতিটি মেশিনেরই কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যতদিন মেশিন থাকবে ততদিন। আর প্রতিটি মেশিনের সাথে আপনার একটি করে সেফটি কভার, একটি চাবি এবং এক সেট করে কার্বন থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।